প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলতে চলেছি এমন এক অদ্ভুত এবং বিশাল আকৃতির পাখির কথা যে তার নখ দিয়ে হাতিকে পর্যন্ত তুলে নিয়ে যেতে পারত। আরবের ইতিহাসের বইতে এমন শক্তিশালী পাখির কথা পাওয়া যায় যে মানুষের বসবাসের এলাকায় ধ্বংসযজ্ঞ চালাতো, কিন্তু আল্লাহর একজন নবী যখন এটিকে অভিশাপ দিয়েছিলেন তখন তার কি পরিণতি হয়েছিল আজকের এই ভিডিওতে আমরা সেই ইতিহাস জানব। প্রিয় দর্শক, মানব ইতিহাসে হাজার বছর ধরে বিভিন্ন নবীদের আমলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাহায্যকারী হিসাবে উড়ন্ত ঘোড়া থেকে শুরু করে মানুষ বহনকারী উড়ন্ত পাখি পাঠিয়েছিলেন মানুষের সাহায্য সহযোগিতার জন্য, যদিও তা আজকের জামানার মানুষের জন্য বিশ্বাস করা কঠিন। কিন্তু আজকের জামানায় তাদের সম্পর্কে এত বেশি পরিমাণে তথ্য প্রমাণ রয়েছে যা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। এই অতি প্রাকৃত প্রাণীদের মধ্যে একটি প্রাণীর নাম ছিল আনকা। আনকা প্রাচীনকালের একটি অদ্ভুত ও আজব ধরনের পাখি যার বাস্তবে অস্তিত্ব ছিল। এই পাখি অনেক দূর পর্যন্ত উড়ে যেতে পারত। বলা হয়ে থাকে আনকা এটিকে সূর্যাস্তের এলাকায় পাওয়া যেত এবং আকারের দিক থেকে এটি ছিল সবচেয়ে বড় পাখি। এমনকি এই পাখি তার থাবার নখের সাহায্যে একটা বিশাল আকৃতির আস্ত হাতিকে এমনভাবে উঠিয়ে নিয়ে যেত যেমন চিল নিজের নখের সাহায্যে ইঁদুরকে তুলে নিয়ে যায়। কথিত আছে যে আনকা যখন বাতাসে উঠত তখন তার ডানা থেকে এমন শব্দ বের হতো যা শুনে মনে হতো যেন বজ্রপাত হচ্ছে অথবা প্রবল বন্যা হচ্ছে। এ পাখিগুলো এক একটি 1000 বছর পর্যন্ত হায়াত পেত এবং সব পাখিদের মধ্যে এই পাখি ছিল সবচেয়ে সুন্দর দেখতে। হযরত ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামের জামানায় একটি বিশেষ প্রজাতির পাখি সৃষ্টি করেন যার নাম ছিল আনকা। এই পাখির দুই পাশে 4টি করে ডানা ছিল এবং এই পাখির চেহারা দেখতে মানুষের চেহারার মতো ছিল। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করেন যে আমি তোমার সহযোগী হিসাবে 2টি অতুলনীয় পাখি সৃষ্টি করেছি। তাদের আহার হবে ওই সমস্ত জানোয়ার যারা বাইতুল মুকাদ্দাসের আশপাশে চড়ে বেড়ায়। পাখির এই জোড়া থেকেই আনকার বংশবিস্তার লাভ করতে থাকে। কিন্তু হযরত মূসা আলাইহিস সালাম ইন্তেকাল করার পর এই পাখি সেখান থেকে উড়ে চলে যায় এবং হেজাজ দেশে অবতরণ করে, সেখানেই নিজের বসবাসের আস্তানা গড়ে তোলে। উল্লেখ্য, হেজাজ দেশে তখন আহলে রুশ সম্প্রদায়ের লোকেরা বসবাস করত। আহলে রুশ অঞ্চলে একটি পাহাড় ছিল যাকে মিখ বলা হতো। এই পাহাড়ে অনেক পশু পাখি ও জন্তু জানোয়ার বসবাস করত, যাদের মধ্যে আনকাও ছিল। এই পাখিটি বছরে একবার এই পাহাড়ে আসতো এবং সে এসে অন্যান্য পাখি শিকার করে খেত। বলে রাখি, হযরত মূসা আলাইহিস সালামের ইন্তেকালের পর এই পাখিরা কারো কাছে পোষ মানেনি। ঘটনাক্রমে একবার আনকা পাখি কয়েক মাস ধরে কোনো খাবার না পেয়ে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল এবং আহলে রুশ অঞ্চলে ঢুকে পড়ে এক শিশুকে তুলে নিয়ে যায়। কিছুদিন পরে আবার ফিরে এসে লোকালয়ে এসে একটা মধ্যবয়সী মেয়েকে তুলে নিয়ে যায়। সেই যুগে আহলে রুশের বাসিন্দাদের নিকট একজন নবীকে প্রেরণ করা হয় যার নাম হযরত হানজালা বিন সুফওয়ান আলাইহিস সালাম। তিনি হযরত মূসা আলাইহিস সালামের উপর প্রেরিত তাওরাত কিতাবের প্রচারক ছিলেন। তাই কাউমের লোকেরা হযরত হানজালা আলাইহিস সালামের নিকট গিয়ে আনকার ব্যাপারে অভিযোগ করল, যার ফলে হযরত হানজালা আলাইহিস সালাম আল্লাহর কাছে আনকার বিরুদ্ধে বদদোয়া করলেন। নবীর অভিশাপে আনকার উপর আসমান থেকে বজ্রপাত হলে আনকা পাখি অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। এরপর আর কখনোই এই প্রজাতির পাখি পৃথিবীর বুকে দেখা যায়নি। তাফসীরকারকগণ লিখেছেন, এই পাখি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আহলে রুশের কিছু কর্মকাণ্ডের দরুন তাদের উপরে আল্লাহর তরফ থেকে গজব নেমে আসে। মূলত আহলে রুশ এর এলাকায় যে রাজা রাজত্ব করত তার ইন্তেকালের পর শয়তান ওই রাজার শরীরে প্রবেশ করে তাদেরকে বলতে থাকে, আমি মৃত্যুবরণ করতে পারি না, করব না, এবং আমি তোমাদের প্রভু। মৃত ব্যক্তির শরীর থেকে এমন বক্তব্য শুনে তারা সকলেই শিরকি পূজায় লিপ্ত হয়ে গেল, আল্লাহকে ভুলে গেল। হযরত হানজালা আলাইহিস সালাম আল্লাহর তরফ থেকে প্রেরিত নবী হিসাবে তাদেরকে বারবার বুঝাতে থাকেন এবং শিরক এবং বিদআত থেকে তাদেরকে তওবা করতে বলেন। আল্লাহ পাক হযরত হানজালার উপরে স্বপ্নে ওহী নাজিল করেন এবং বলেন, যদি তারা শিরক থেকে ফিরে না আসে তাহলে তাদের উপরে আল্লাহর তরফ থেকে আযাব নাজিল হবে। হযরত হানজালা আলাইহিস সালাম এই আহলে রুশকে বুঝিয়ে বলেন, শয়তান তোমাদের রাজার দেহে প্রবেশ করে এমন কাজ করছে তোমাদেরকে বিভ্রান্ত করতে। অতএব তোমরা শিরক ও কুফর থেকে তওবা করো, এক এবং অদ্বিতীয় আল্লাহ পাকের মুখাপেক্ষী হও। আহলে রুশ হযরত হানজালা আলাইহিস সালামের কথা শুনে তার শত্রু হয়ে গেল, এমনকি এক পর্যায়ে তাকে নৃশংসভাবে হত্যা করলো। হযরত হানজালা আলাইহিস সালাম শহীদ করে দেওয়ার পর তার পবিত্র দেহ মোবারক
একটি কুয়াতে ফেলে দেওয়া হয়, যার ফলে এই কাওমের উপরে আল্লাহ তাআলার আযাব নেমে আসে, তাদেরকে শাস্তি দেওয়া হয়। পরের দিনে সেই কুয়াটি শুকিয়ে যায় এবং কাওমের লোকেরা অনেক দিন যাবৎ পানির অভাবে তৃষ্ণায় কষ্ট করতে থাকে। ক্ষেতের সব ফসল শুকিয়ে যায় এবং কিছুদিনের মধ্যে কাওমের সব লোকেরা মারা যায় এবং মৃত্যুর পর তাদের পড়ে থাকা লাশগুলো সেই আনকা পাখি আকাশ থেকে এসে ঠুকরে ঠুকরে খেয়ে যায়। ইতিহাস থেকে জানা যায় তাদের ধ্বংসের পর শুধুমাত্র ওই কাওমের উপরে আল্লাহর গজব হিসেবে ওই পাখি পৃথিবীতে আর একটি বার নেমে এসেছিল। এভাবেই জনবহুল শস্য শ্যামল সবুজ এলাকাটি পরিণত হলো এক ভয়ঙ্কর মরুপ্রান্তরে।